স্ট্রবেরি আছে, বুঝতে পারছেন? হ্যাঁ, লাস্ট ডেট ফেব্রুয়ারি 2 তারিখ। তো আমার অলরেডি আমার গোডাউনে ব্যানানা স্ট্রবেরি আছে। তো হেডির লাস্ট ডেট 2 তারিখ। ঠিক আছে, এটা লাগে ম্যাডাম আমি আপনার কল দেওয়া বুঝলেন না, কারণ আমার এই জায়গায় থাকলে লিচ্ছি ডেট ওভার হইব। অনে ম্যাডাম, না না না, আমি বলতেছি কি ম্যাডাম, আমার এই জায়গায় থাকলে ডেট ওভার হইবই, কারণ আমার কাছে খারাপ লাগে কোম্পানি মাল